गाइस वेलकम बैक टू आवर चैनल इंजीनियरिंग एडुकेटर्स इंजीनियरिंग इन एन इंजीनियर्ड वे। बिफोर स्टार्ट आई वुड लाइक टू रिक्वेस्ट यू ऑल लाइक शेयर एंड सब्सक्राइब टू आवर चैनल एंड डोंट फॉरगेट टू प्रेस द बेल आइकॉन। आई एम प्रीतम विद यू टुडे। आई विल डिस्कस वेस्ट बंगाल म्युनिसिपैलिटी सर्विस कमीशन असिस्टेंट इंजीनियर फॉर मेकानिकल क्वेश्चन पेपर ऑफ 2008 पार्ट 3। सो हमार आगे भिडियोटाते क्वेश्चन 50 अब्दि डिसकस कर तो आज के 51 থেকে स्टार्ट करब ने। सो देखा जा 51 द एलोइंग एलिमेंट हुईच कैन रिप्लेस द टांगस्टेन इन हाई स्पीड स्टील। जेहतु तुम्हारा जान टांगस्टेन इज ए वेरी कॉस्टली एलिमेंट जेटा के रिप्लेस करा खूब ही प्रयोजन तो यार एप्रोप्रिएट रिप्लेसमेंट होच्छे मॉलिबडेनम ऑप्शन डी। नेक्स्ट क्वेश्चन 52 द हार्डनेस ऑफ स्टील इनक्रीजेस इफ इट कंटेन्स। तो ऑलवेज मने रखबे मार्टेनसाइट इज द हार्डेस्ट फॉर्म ऑफ स्टील एमंग दोस ऑल ऑप्शन पियरलाइट फेराइट सीमेंटाइट एज वेल एज द मार्टेनसाइट। So here option D is the correct answer. Next question. The heat treatment process used for casting is here option B normalizing. Option B normalizing is the correct answer. So what is normalizing heat treatment? Dekha jak. So normalizing heat treatment hoche heating up to complete gamma range and 50 to 100 degree above it. तो गामा रेंजटा कि गामा रेंज হচ্ছে যেই রেঞ্জেতে আমাদের স্ট্রাকচারটা एफसिसी फर्मे थे मैं फेस सेंटर क्यूबिक फर्मे थे से गामा रेंज तो से गामा रेंजट कमप्लीट करारों 50 टू 100 डिग्री अबव इट जो है तपर से 30 टू 60 मिनट से ही टेम्पारेचार स्टे करार पर ये एयरकुल्ड करते तो ये प्रसेसटा एयरकुल्ड करार हिट ट्रिटमेंट प्रसेसटा होता है ये बी नर्मालाइजिंग प्रसेस। सो नेक्स्ट क्वेश्चन देखा जा 54 द एलॉय ऑफ कॉपर टिन एंड जिंक इज नोन एज ऑप्शन सी गन मेटल ऑप्शन सी। तो ये और ऑप्शन आज देखा जा ब्राश ब्राशा हे एलॉय ऑफ कॉपर एंड जिंक तरपर आज ब्रोंज ब्रोंजा हे एलॉय ऑफ कॉपर एंड टिन और नेक्स्ट गन मेटल हियर करेक्ट आंसर और लास्ट ऑप्शन जो आज मंच मेटल यहाँ हे एलॉय ऑफ 60% कॉपर एंड 40% जिंक। तो ये 54 ऑप्शन सी गन मेटल इज द करेक्ट आंसर। नेक्स्ट क्वेश्चन देखा जा जर्मन सिल्वर कंटेंस इट्स ऑप्शन सी कॉपर जिंक एंड निकेल ऑप्शन सी इज द करेक्ट आंसर हियर। नेक्स्ट क्वेश्चन 56 विथ द सेम टूल लाइफ द मैक्सिमम क्वांटिटी ऑफ मटेरियल पर मिनट इज रिमूव्ड बाय। तो हमें टेलर्स टूल लाइफ फॉर्मूला थे कि जानी वी इंटू टी टू दि पावर एन इज इक्वल्स टू कन्स्टैंट। तो एखान जानी तो ये बोले टुल लाइफ सेम थक तो टुल लाइफ सेम थक तो फर्मूलाटा सैटिस्फाई करते हैं तरह हमें कि देखते पाँची भिटा को कन्स्टैंट रखते हैं भिटा चेन्ज करते विदाउट चेंजिंग द वि उव टू मैक्सिमाइज द क्वान्टिटी अफ मेटेरियल रिमुवाल रेट। सो एम आर आर टा के मैक्सिमाइज करते हैं विदाउट चेंजिंग भिटा के चेंज ना कर तो एम आर आर समान कि जानी वि इंटू एफ इंटू डी एखे वीटा हो वेलोसिटी फीज फीट हुईच इज अल्सो वन टाइप अफ वेलोसिटी एंड डी हे डेप्थ अफ कट। सो एखे हमें देखी जदि वेलोसिटी के चेंज ना करी तेल डेप्थ अफ कटा के बाड़ाते हैं तो हमले ही मेटेरियल रिमुवाल रेटा को इनक्रीज करते पारबो। तो एखे फॉर 56 ऑप्शन सी इनक्रीज द डेप्थ अफ कट इज द करेक्ट आंसर हियर। नेक्स्ट देखा जा 57 द लेद सेंटर्स आर प्रोवाइड उइथ ए स्टैंडार्ड टैपार लेदर टैपार जो थे से बला है मोर्स टैपार हियर ऑप्शन ए इज द करेक्ट आंसर। सो नेक्स्ट क्वेश्चन हमें देख 64 सो माझेर क्वेश्चनगुलो हमें किछु बाद दिलाम जेगुलो पुरोटाई इलेक्ट्रिकल क्वेश्चन आछे तो डोंट वरी ওই কোশ্চেনগুলো আমার ভিডিওর লাস্ট পার্টে আমি করিয়ে দেবো। সো সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। সো এখানে 64 থেকে আবার দেখা যাক 64 দ্য সেন্টার অফ গ্র্যাভিটি অফ অ্যান ইকুইপমেন্ট অফ অ্যান ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল উইথ ইচ সাইড এ ইজ। তো ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল হিয়ার এখানে সাইডগুলো সব সেমই থাকে তো সাইডগুলো বলে দিয়েছে এ এ করে তো এটার সেন্টার অফ গ্র্যাভিটি সিজিটা বার করতে বলেছে। তো দেখা যাক এখানে যদি আমরা একটা লম্বটা নিই তো এর সিজিটা হবে এই পজিশনে মানে এই পজিশনটার ডিস্টেন্স হবে বেস থেকে আমরা জানি ওয়ান থার্ড অফ দ্য এই লম্বটা যদি লেন্থ এল হয় সেই এল ওয়ান থার্ড এল হবে
তো এই পজিশনে হবে সিজিটা। তো এটা যদি লম্বটা নিই এটা দুভাগে ভাগ হয়ে যাবে, তাহলে এই পোর্শনটার লেন্থ হচ্ছে a/2, এই পোর্শনটার লেন্থও a/2 হবে। তো এখান থেকে আমাদের এলটা বার করতে হবে, মানে এই লম্বটা কত, এলটা দেখা যাক, এল এর ভ্যালুটা হয়ে যাবে। তো এখান থেকে আমরা যদি ফর্মুলা অ্যাপ্লাই করি, তো এল স্কোয়ার এ স্কোয়ার ইজ ইকুয়ালস টু এ স্কোয়ার মাইনাস a/2 দ্যাট হোল স্কোয়ার। তো এটা আমরা জানি। তো এখান থেকে আমরা কি পাবো, এল এর ভ্যালু, এল এর ভ্যালু আমরা পাবো, তো আরেকবার ড্র করে দিচ্ছি, এটা হচ্ছে সবকটা এর সাইডগুলো হচ্ছে a। তো এখান থেকে এল এর ভ্যালু আমরা পাবো আলটিমেটলি √3a/2, এটা পেলাম। এবার সিজি সমান আমরা কী জানি, সিজিটা হচ্ছে আমি যেমন বলেছিলাম 1/3 l, তার মানে 1/3 l, যেটা ক্যালকুলেট করলে আমরা আলটিমেটলি পাচ্ছি ইটস a/√3। সো ইয়ার অপশান সি ইজ দ্য কারেক্ট অ্যান্সার। সো এখানে অপশান সি ইজ দ্য কারেক্ট অ্যান্সার ফর 64। নেক্সট কোশ্চেন 65, এ ফাংশান f(x), একখানা ফাংশান দিয়ে দিয়েছে, যে ফাংশানটার ভ্যালু বলে দিয়েছে x-1/x ফর অল রিয়েল নাম্বার এক্সেপ্ট 0, যেটা জিরোতে ভ্যালিডিটি, যেটা জিরোতে এক্সিস্ট করে না যে ফাংশানটা, অ্যান্ড g(u), হুইচ ইজ আনাদার ফাংশান, g(u), u² + 1, অল রিয়েল নাম্বার, এটা সমস্ত রিয়েল নাম্বারের জন্য এটা এক্সিস্ট করে, দেন f(g-1) ইজ। তো g-1টা ফার্স্টে বের করে নিই, দেখা যাক, g-1 ইজ ইকুয়ালস টু 4, তো ইউর জায়গায় জাস্ট -1 বসিয়ে দাও, এটা সব ভ্যালুতে আমাদের এক্সিস্ট করে, তো -1² + 1, যেটা কত হবে 2। এবার f(g-1), তো f(g-1) মানে f(2), g-1 আমরা জানি 2, তো f(2) কত হচ্ছে, f(2) এটা x-1/x, এবার x এর জায়গায় 2 বসিয়ে দাও, 2-1/2, তাহলে এটা হচ্ছে হাফ ইজ দ্য কারেক্ট অ্যান্সার। সো হিয়ার অপশান সি ইজ দ্য কারেক্ট অ্যান্সার ফর 65। নেক্সট কোশ্চেন দেখা যাক, অ্যাজ পার দ্য স্ট্যান্ডার্ড প্রিফিক্স অফ এসআই ইউনিট 10^12 ইজ, 10^12টাকে আমরা বলি টেরা, তো 10^9টাকে আমরা কি বলি গিগা, 10^12টাকে আমরা বলি টেরা, 10^15 এটাকে আমরা বলি পেটা, 10^18 এটাকে আমরা বলি এক্সা। তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশান সি টেরা ফর 66। নেক্সট কোশ্চেন দেখা যাক, দ্য ডাইমেনশনাল ফর্মুলা অফ ক্যাপাসিট্যান্স সি ইজ, তো ক্যাপাসিট্যান্সের ফর্মুলা আমরা জানি সি ইজ ইকুয়ালস টু চার্জ অফ দ্য পার্টিকেল টু দ্য ভোল্টেজ ভি। সো এটা ডাইমেনশনাল নাম্বার হবে অপশান বি, m-1, l-2, অ্যান্ড i² and t^4, অপশান বি ইজ দ্য কারেক্ট অ্যান্সার ফর দ্যাট কোশ্চেন। নেক্সট দেখা যাক 68, দ্য ডাইমেনশনাল ফর্মুলা অফ m l-1 t^-2 মেক করেসপন্ডেন্স টু, তো আমরা জানি প্রেশারের ফর্মুলা আমরা সবাই জানি, প্রেশার ইজ ইকুয়ালস টু f/a, ফোর্স ডিভাইড এরিয়া, আর ফোর্স আমরা জানি ডাইমেনশনাল নাম্বার, m l-2 / এরিয়া ইজ l². তো এখান থেকে আলটিমেটলি কী হবে, m l-1 t^-2, সো হিয়ার অপশান সি প্রেশার ইজ দ্য কারেক্ট অ্যান্সার। নেক্সট 69, অ্যান এলিভেটর ইজ ডিসেন্ডিং উইথ আ ইউনিফর্ম অ্যাক্সেলারেশন, টু মেজার দ্য অ্যাক্সেলারেশন এ পার্সন ইন দ্য এলিভেটর ড্রপস আ কয়েন অ্যাট এ মুভমেন্ট দ্য এলিভেটর স্টার্ট, দ্য কয়েন ইজ 2 meters অ্যাবো দ্য ফ্লোর অফ দ্য এলিভেটর অ্যাট দ্য টাইম ইট ড্রপ অ্যান্ড টেক্স 1 second টু স্ট্রাইক দ্য ফ্লোর, দ্য অ্যাক্সেলারেশন অফ দ্য এলিভেটর ইজ, জি ইজ গিভেন 10 m/s². সো ফার্স্টে বুঝো
এটা কি বলতে চাইছে। তো একটা লিফট আছে, তো এই লিফটের মধ্যে একটা পার্সন আছে, তো এটা ধরো পার্সন কোনো, তো এই পার্সনটা কি করছে, এ হাতে একখানা কয়েন নিয়ে আছে, হাতে একখানা কয়েন নিয়ে আছে। সো এই কয়েনটা লিফটের ফ্লোরে ফেলছে, এই হাতের পজিশন থেকে কয়েন ফ্লোরের পজিশনটা বলে দিয়েছে 2 মিটার। তো সেই সময় আবার লিফটটা নিচের দিকে নামছে, লিফটটা নিচের দিকে নামছে, যার অ্যাক্সেলারেশনটা বলে দিয়েছে জি ইজ 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, বলে দেওয়া হয়েছে অ্যাক্সেলারেশনটা। অ্যান্ড এর হাত থেকে যেটা কয়েনটা পড়ছে সেই পড়তে সময় লাগছে 1 সেকেন্ড, টিটা বলে দিয়েছে তাহলে এখানে 1 সেকেন্ড। তাহলে কী বার করতে বলেছে, আমাদের অ্যাক্সেলারেশন অফ দ্য এলিভেটারটা আমাদের সো আমরা অ্যাক্সেলারেশন অফ দ্য এলিভেটারটা আমাদের বার করতে হবে। তো ফার্স্টে আমরা কী করব, দেখো যে আমরা কী জানি, ফার্স্টে আমরা ধরে নিই অ্যাক্সেলারেশন ইজ এ, অ্যাক্সেলারেশনটা ধরে নিলাম যে এ। তো এবার এলিভেটার যে ডিস্টেন্সটা কভার করছে, আমরা কী জানি ফর্মুলা অনুযায়ী এসি সমান ইউটি বা এস ইজ ইকুয়ালস টু এস অফ, মানে ডিস্টেন্স কভার বাই এলিভেটার ই ইজ ইউটি প্লাস হাফ এটি স্কোয়ার, ফর্মুলা আমরা জানি। তো এখানে টিটা বলে দিয়েছে 1, সো এখান থেকে এসি বেরিয়ে যাবে, ডিস্টেন্স কভার বাই এলিভেটার ইজ হাফ ইন্টু এ ইন্টু টি ইজ 1 হুইচ ইজ 1 স্কোয়ার হুইচ ইজ 1, সো হাফ এ, এটা আমরা পেয়ে গেলাম ডিস্টেন্স কভার বাই এলিভেটার। এবার ডিস্টেন্স কভার বাই দ্য কয়েন কত দেখা যাক, তো ডিস্টেন্স কভার বাই দ্য কয়েন সেম এই ফর্মুলাতে বসালে আমরা পাবো যে, আমরা এখানে দেখো এখানে ইউটা মনে রাখবে, এখানে ইউটা হচ্ছে 0, তার জন্য এই টার্মটা 0 হয়ে গেছে, ইনিশিয়াল ভেলোসিটি ইজ 0, তাই এই টার্মটা 0 হয়ে গেছে, শুধু এই টার্মটা আমরা করেছি। তো সিমিলারলি কয়েনের কেসেও ইউটা 0, তো ফার্স্ট টার্মটা 0 হয়ে যাবে, অ্যান্ড সেকেন্ড টার্মটা পড়ে থাকবে তাহলে হাফ ইন্টু, এখানে কয়েনটা কিন্তু গ্র্যাভিটির জন্য নিচে পড়ছে, তো গ্র্যাভিটি হচ্ছে জি, অ্যান্ড টিটা বলে দিয়েছে 1 সেকেন্ড, সো 1 স্কোয়ার, সো এখানে এটাও হয়ে যাবে হাফ ইন্টু জি। এবার তাহলে কয়েনটা টোটাল কত ডিস্টেন্স কভার করবে, সো সেটা দেখা যাক। তো টোটাল কয়েনটা যে ডিস্টেন্সটা কভার করবে একটা গ্র্যাভিটির জন্য, তো টোটাল যে ডিস্টেন্সটা কভার করবে সেই টোটাল ডিস্টেন্স ইজ ইকুয়ালস টু 2 প্লাস যেটা আমাদের বেরিয়েছে হাফ ইন্টু এ, সেইটাই সমান যে এলিভেটার যে ডিস্টেন্সটা কভার করেছে, মানে কয়েনটা যে ডিস্টেন্সটা কভার করেছে সেটা হচ্ছে হাফ ইন্টু জি। তো এখান থেকে আমরা কী পাবো, এখান থেকে আমরা অ্যাক্সেলারেশনটা পেয়ে যাব, জিটা আমরা জানি, জি এর ভ্যালুটা দিয়ে দিয়েছে 10, তো 10 পুট করে দিলে আমরা অ্যাক্সেলারেশন পেয়ে যাব 6 মিটার পার সেকেন্ড স্কোয়ার। সো হিয়ার অপশান সি ইজ দ্য কারেক্ট অ্যান্সার। হিয়ার 70, এ পার্টিকেল ইজ কেপ্ট অ্যাট রেস্ট এ ডিস্টেন্স আর, আর্থ রেডিয়াস ইজ গিভেন আর অ্যাবভ দ্য আর্থ সার্ফেস, দ্য মিনিমাম স্পিড উইথ হুইচ ইট শুড বি প্রজেক্টেড সো দ্যাট ইট ডাজ নট রিটার্ন ইজ। তো আমরা এটা প্রজেক্টাইলের ফর্মুলা থেকে আমরা জানি, এর ফর্মুলাটা হলো অপশান সি ফর 70, রুট ওভার জি এম ডিভাইড আর, যেখানে জিটা ক্যাপিটাল জিটা হচ্ছে ইউনিভার্সাল গ্র্যাভিটি অফ দ্য কনস্ট্যান্ট অ্যান্ড এমটা হচ্ছে মাস অফ দ্য আর্থ। সো নেক্সট কোশ্চেন দেখা যাক, 71, দ্য প্রেশার মেজার উইথ দ্য হেল্প অফ এ পিজোমিটার টিউব ইজ, তো পিজোমিটার টিউব দিয়ে আমরা কী মেজার করি, হেড ইন টার্মস অফ মিটার, ওকে, তো সেই হেডটাকে আমরা আবার পি ইজ ইকুয়ালস টু আমরা জানি রো জি ইন্টু এইচ, এইখানে এইচ হেডের ভ্যালুটা বসিয়ে দিই তারপরে আমরা প্রেশারটা পাই, তো পিজোমিটার দিয়ে আমরা অপশান সি হেড অফ দ্য লিকুইডটা মেজার করি ফর কোশ্চেন 70। নেক্সট কোশ্চেন দেখা যাক, 72, ইফ দ্য অ্যাটমসফিয়ারিক প্রেশার অফ অ্যান সারফেস অফ অ্যান অয়েল ট্যাঙ্ক ইজ, অয়েল ট্যাঙ্কের স্পেসিফিক গ্র্যাভিটি বলে দিয়েছে 0.8 ইজ 0.1, প্রেশারটা বলে দিয়েছে 0.1 আর দ্য প্রেশার অ্যাট এ ডেপথ অফ, তো এখানে সিম্পলি বলেছে একটা অয়েল ট্যাঙ্ক আছে ফুল অফ অয়েল, যার টপে প্রেশারটা বলে দিয়েছে, অ্যাটমসফিয়ারিক প্রেশারটা বলে দিয়েছে,
একটা পি অ্যাটমসফিয়ারিক থাকে, সেই অ্যাটমসফিয়ারিক প্রেশারটা বলে দিয়েছে ইটস 0.1 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। আর তারপর এখানে বলেছে যে এসটা বলে দিয়েছে স্পেসিফিক গ্র্যাভিটি ইজ 0.8, এটা স্পেসিফিক গ্র্যাভিটি। আর এর বলে দিয়েছে 0.2 মিটার ডেপথে, ডেপটা বলে দিয়েছে টু পয়েন্ট ফাইভ মিটার ডেপথে এর প্রেশারটা কত হবে। তো সিম্পলি এটা প্রেশার হবে পি সমান পি অ্যাটমসফিয়ারিক প্লাস পি এই ডেপটার জন্য যে প্রেশারটা হবে, মানে 2.5 ডেপথে যে প্রেশারটা হবে, রোজি এইচ দিয়ে আমরা বার করব, তো সেই প্রেশারটা। তো এবার দেখা যাক কী করে। সো এইখানে আমাদের ফার্স্টে প্রেশারটাকে কনভার্ট করতে হবে, পি অ্যাটমসফিয়ারিক যেটা বলেছিল সেটা সমান আমরা কী বলেছি 0.1 কেজি পার সেন্টিমিটার স্কোয়ার। তো এটাকে আমরা যদি পাস্কালে কনভার্ট করি তাহলে এটা হবে 0.98 × 0.1 × 10⁵, দ্যাট মাচ অফ পাস্কাল কনভার্ট করলে। তো আলটিমেটলি কত আসবে এটা, সমান 0.098 × 10⁵ পাস্কাল। তো এত আসছে। এবার আরেকটা জিনিস যেটা বলেছিল সেটা হচ্ছে এস, অর্থাৎ স্পেসিফিক গ্র্যাভিটি। তো যেটা বলে দিয়েছে 0.8, আবার আমরা 0.8 স্পেসিফিক গ্র্যাভিটি সমান আমরা কী জানি, ওমেগা অফ টেস্ট ফ্লুইড টু ওমেগা অফ স্ট্যান্ডার্ড ফ্লুইড। তো টেস্ট ফ্লুইড যেটা সেটাই হচ্ছে ওমেগা অয়েল, অয়েলের যে ওমেগাটা মানে স্পেসিফিক ওয়েটটা। তো এখান থেকে আমরা ওমেগা অফ অয়েল পেয়ে যাব, ডব্লু অফ অয়েল পেয়ে যাব, যেটা কত আসবে, ডব্লু অয়েল ইজ ইকুয়ালস টু, সো দেখা যাক, ডব্লু অয়েল সমান আসবে আমাদের এখান থেকে 0.8। আর স্ট্যান্ডার্ড ফ্লুইডটাকে আমরা ওয়াটার হিসাবে ধরি, যেটা হচ্ছে তাহলে স্ট্যান্ডার্ড ফ্লুইড, আর ডব্লু মানে কি রো জি, তো ওয়াটারের রো কত 1000, জি কত 9.81, সো আলটিমেটলি কত আসছে 7848, এটা হচ্ছে রো জি অফ অয়েল, ওমেগা আর রো জি অফ অয়েল। তো তারপর এবার টোটাল প্রেশারটা তাহলে কত হচ্ছে, পি অ্যাটমসফিয়ারিক আমরা বার করেছি 0.098 × 10⁵ প্লাস আমরা যে ডেপথের, এবার ডেপথে আমরা কত জানি 2.5 ডেপথে বলেছে প্রেশার কত হবে, 2.5 × রো × জি, এটা হেড হলো, এবার রোজি মানে ওমেগা, ওমেগাটা আমরা বার করলাম, ওমেগা অয়েল হুইচ ইজ 7848, এটা ওমেগা অয়েল বেরোলো। তো আলটিমেটলি প্রেশার কত আসছে 29420 পাস্কাল, দ্যাট মাচ অফ পাস্কাল এলো। এবার দেখো অপশান কিন্তু ডাইরেক্ট প্রেশার বলে দেয়নি, এখানে হাইট অফ ওয়াটার লেভেল বলেছে, মানে ইন টার্মস অফ ওয়াটার হাইটে বলেছে। তো ওয়াটার হাইটে এখানে অপশান সিটা আমরা কারেক্ট অ্যান্সার পাবো, এটার সঙ্গে সিমিলার হবে, কীভাবে দেখা যায়। তো আমরা প্রেশার অফ, তাহলে এখানে অপশানগুলো থেকে সি যদি পুট করি, সি এর প্রেশার অফ রো জি এই যে ফর্মুলাটা থেকে, রো অফ ওয়াটার আমরা জানি 1000 × জি মানে 9.81 × এইচ মানে কত, এইচ এখানে 3 মিটার। তো এটা ক্যালকুলেট করলে কত পাবো আমরা, 29430, দ্যাট মাচ অফ পাস্কাল, যেটা আমাদের আগের প্রেশার বেরিয়েছিল সেটার সঙ্গে এই প্রেশারটা ইকুয়াল হচ্ছে। তো এখানে অপশান সি ইজ দ্য কারেক্ট অ্যান্সার। সো নেক্সট কোশ্চেন দেখা যাক, 73, এ ফ্লো থ্রু অ্যান এক্সপ্যান্ডিং টিউব অ্যাট এ কনস্ট্যান্ট রেট ইজ কল। সো এক্সপ্যান্ডিং টিউব মানে হচ্ছে এই রকম এক্সপ্যান্ড করছে, কনভার্জেন টাইপ অফ টিউব। তো এইদিকে যদি ফ্লোটা হয়, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এরিয়াটা এর চেঞ্জ হতে থাকছে। তো এরিয়া চেঞ্জ মানে কি, এটা নন ইউনিফর্ম ফ্লো, অ্যান্ড কী বলেছে আরেকটা, কনস্ট্যান্ট রেট, প্যারামিটারগুলো কনস্ট্যান্ট রেট মানে অ্যাট উইথ রেসপেক্ট টু টাইম প্যারামিটার উইল বি সেম। সো কনস্ট্যান্ট রেট মানে এটা হচ্ছে স্টেডি ফ্লো। সো আলটিমেটলি কী হবে, অপশান বি, স্টেডি অ্যান্ড নন ইউনিফর্ম, স্টেডি অ্যান্ড নন ইউনিফর্ম ফ্লো, অপশান বি। সো আজকে এই অবধিই থাক, পরের দিন আমি নেক্সট কোশ্চেনগুলো ডিসকাস করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা ভিডিওটা দেখো, আরও বেশি করে শেয়ার করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি আমাদের এই চ্যানেলেরই আগের পার্টগুলো, এই ভিডিও রিলেটেডই আগের পার্টগুলো বা অন্য কোনো ভিডিও যদি দেখতে চাও, তো তোমরা ডিসক্রিপশান বক্সে গিয়ে দেখতে পারো, সেখানে ভিডিওর লিঙ্কগুলো দেওয়া আছে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম এবং ফেসবুক চ্যানেলটা সাবস্ক্রাইব করো,
যেটা তোমরা ডিসক্রিপশন বক্সে এগেন পেয়ে যাবে। সো থ্যাংকস ফর টুডে, হ্যাভ আ গুড ডে।